খুবই ভালো লাগছে আসলে দেখতে এবং চড়তে। অবিশ্বাস্য হলেও সত্যি তা, এটা আমাদের বাংলাদেশ। আমরা এত সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে টিকিট কেটে এবং মেট্রো রেল ইউজ করছি। সকলে কাঠ নিয়ে দাঁড়িয়ে আছি আমরা। এই সেই কাঠ, মেট্রো রেলের কাঠ, যা কেটে দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়। গাড়ি চলে আসলো অলরেডি খুবই সুন্দরভাবে, এবং এই গাড়িতে, এই মেট্রো রেলে করে আমরা প্রত্যেকেই যাব যার যার গন্তব্যস্থলে। খুবই ভালো লাগলো দেখে আমার কাছে, আসলে বলার অপেক্ষা থাকে না, এত ভালো লাগা যা বলে শেষ করতে পারবো না। খুবই খুবই আধুনিক, এবং আমাদের দেশে এটা আমরা দেখলাম বেঁচে থাকা অবস্থাতে। এটা ভাল লাগলো খুবই আমার কাছে। অলরেডি মেট্রো রেলের ভিতরে প্রবেশ করলাম। যদিও লাস্ট অফিস থেকে উঠলাম উত্তরা, পল্লবী আমার বাসা, পল্লবীর উদ্দেশ্যে, কিন্তু সিট নেই, একেবারেই ভরা। ভালো লাগা থেকেই একটু ভিডিও করা, অন্য কিছু না। আসলে চলছে, গাড়ি ছেড়ে দিল সাথে সাথে 9 সেকেন্ডের মধ্যেই। ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল, পরের স্টেশন উত্তরা সেন্টার। This train is bound for Motijheel. Next station is Uttara Center. সব কিছুই বলে দিচ্ছে মাইকে, কাউকে আর কারো কাছে জিজ্ঞেস করে জেনে নিতে হচ্ছে না। স্টেশনগুলোকেও সিলেক্ট করে দিচ্ছে তারা, কোনটার পর কোনটা, এবং শেষ পর্যন্ত যাবে কোথায়। ধন্যবাদ। আমি একটু বাইরের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। উত্তরা সেন্টার, দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সেন্টার, doors will open on the left. Please mind the gap. অপর সাইড দিয়ে আরেকটি ট্রেন ক্রস করে গেল, মেট্রো র্যালি সেটাও, অর্থাৎ একটি এলো আরেকটি যাচ্ছে, এবং এই মেট্রো রেলটির ডোর ওপেন হবে এখন 9 সেকেন্ড টাইম। দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল, পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South. উত্তরা দক্ষিণ,
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ। Doors will open on the left. Please mind the gap. আরেকটি স্টেশনে এসে মেট্রো রেলটি স্টপেজ করলেন এবং এখানেও সেই 9 সেকেন্ডটি থাকবেন ধারাবাহিকভাবে। বন্ধুগণ, দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। প্লিজ স্ট্যান্ড ক্লিয়ার অফ দ্য ডোরস। একটি গান মনে পড়ে গেল, না বললে নয় তা। অনেক ভালোবেসে হয়েছি তোমার, সুর দিয়ে বলছি না, দর্শক ভরা, দর্শক তো না প্যাসেঞ্জার ভরা। আসলে ভালো লাগা থেকেই সব কিছু মনে পড়া, অনেক ভালো লাগা থেকেই গানটা এসেছিল মনে, সুর দিয়ে বলতে পারলাম না তা। এখন অপর দিকের কিছু দৃশ্যপাট দেখবেন আপনারা। পল্লবী। This train is bound for Motiji. Next station is পল্লবী। আপনার ওদিকে কোনো কাজ না থাকলে আধা ঘন্টা পর কল্পনা আসে। ঠিক আছে, আমি কল্পনা এসে বন্ধু মানুষ দেখলেন আপনারা পূর্ব সাইড, আমি আবার আপনাদেরকে পশ্চিম সাইড দেখাবো ভাবছি। পুনরায় পশ্চিম সাইড দেখছেন আপনারা। পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পল্লবী। Doors will open on the left. আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম মনে হয়। এখন আমি নেমে যাব সম্ভবত এখানেই, এটাই পল্লবী। দরজা ওপেন হওয়ার অপেক্ষায়, এবং ওপেন হয়ে গেল দরজা, নেমে গেলাম আমি সেই সাথে সাথে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, সুন্দর একটি জার্নি, আসলে সত্যিকারই মনোমুগ্ধকর জার্নি। খুবই অল্প সময়তে আসা যাওয়া এবং ওঠানামা। এখন আমরা নামছি, আপনারা দেখছেন চলন্ত সিঁড়ি দিয়ে, মাশাআল্লাহ চলন্ত সিঁড়ি দিয়ে নামছি আমরা। খুবই ভালো লাগছে এটা, খুবই ভাবতে অবাক হচ্ছি যে আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে আমরা আছি। বাংলাদেশ আমাদের এতই উন্নয়ন হয়েছে, যা বলেছে যা তার চেয়ে বেশিটা আমার ধারণা। নেমে গেলাম চলন্ত সিঁড়ি দিয়ে নিচে, এবং এখন বের হব স্টেশন থেকে। মেট্রো রেল স্টেশন ত্যাগ করছি বন্ধুগণ, মেট্রো রেল স্টেশন ত্যাগ করব এখনই, এবং সেখানেও একটি কার্ড পাঞ্চের মাধ্যমেই ত্যাগ হবে, আপনারা দেখবেন তা।
মাশাল্লাহ এক্সেলেন্ট সিস্টেম, খুবই খুবই ভালো লাগা থেকে বলছি। সব কার্ডটি পাঞ্চ করছি, এই গেটটি ওপেন হয়ে গেল এবং আমি বের হয়ে গেলাম। এখানে জরুরি বহির্গম। এখন আর ভিডিও করতে চাচ্ছি না, এটা আমাদের ঈদগাহ মাঠ পল্লবী, দেখছেন। নিচে নামছি আমি, নিচে নামলেই একেবারে সেই জেনারেল রোড। এই রোড দিয়ে আমরা সাধারণত চলাফেরা করছি সবসময়। এখন একটু উপর দিয়ে আমরা চলাফেরা করছি এবং খুব সুন্দর মধুময় ভ্রমণ তা, এবং অনেক সুন্দর সিস্টেমে সেটা বাংলাদেশের মধ্যে যে তা কোনোভাবেই বোঝা যাবে না। যে ভ্রমণ করেননি এখনও মেট্রো রেলে, তাকে বলছি এই কথা। একবার আপনারা মেট্রো রেল ভ্রমণ করুন, যারা করেননি এখনও তাদেরকে বলছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।